So thank you. Thank you, everyone, and welcome to my perhaps first class on Coleridge's biography literaria. And we have already finished off the detailed text. We are now into the non-detailed text. And today we will try to read Coleridge's biography literaria and the chapter which is recommended in your syllabus from the huge text of the biography literaria is the chapter 14. তোমাদের সিলেবাসে যেটা প্রেসক্রাইবড বায়োগ্রাফি লিটারেরি সেটা হচ্ছে চ্যাপ্টার 14 অফ বায়োগ্রাফি লিটারেরি সো আমরা শুরু করি বায়োগ্রাফি লিটারেরি এই চ্যাপ্টার 14 এর যে টেক্সট সেটা তার আগে বায়োগ্রাফি লিটারেরি এন্ড অ্যাবাউট আ ব্রিফ ইন্ট্রোডাকশন অ্যাবাউট স্যামুয়েল টেলার কোলরিজ এই দুটো বিষয়ের দিকে আমরা একটু নজর দেব দিয়ে বায়োগ্রাফি লিটারেরিয়ায় আসবো মাথায় রেখো যদিও তোমাদের কেবলমাত্র চ্যাপ্টার 14 সিলেবাস রেকমেন্ডেড কিন্তু তোমাদের কোয়েশ্চেন ডেফিনেটলি হোয়াট ইজ ইমাজিনেশন হোয়াট ইজ প্রাইমারি ইমাজিনেশন হোয়াট ইজ সেকেন্ডারি ইমাজিনেশন হোয়াট ইজ এস এম প্লাস্টিক ইমাজিনেশন এই বিষয়গুলো নিয়ে নানা ধরনের প্রশ্ন আসতেই পারে ফলে কোলরিজ পড়তে গেলে কিন্তু ইমাজিনেশন দ্য ডিফারেন্স অফ দ্য ইমাজিনেশন secondary imagination and primary imagination its connection with that of the german idealism ei bishoy gulo ektu jene rakhte hobe na janle kintu samuel taylor coleridge pora mushkil phole ajke amra amader porano shuru korbo with a brief introduction of samuel taylor coleridge himself You know all well that Samuel Taylor Coleridge was an English romantic poet, literary critic, philosopher, and theologian. He was an expert in the religious studies. And along with his own friend William Wordsworth, jar aager diner lekha preface to the lyrical ballads amra porechi, along with William Wordsworth, he inaugurated the entire romantic movement in England and he was actually a member of the lake poets amra jani england er lake district e besh koyekjon kobi ekshonge lake poet hisebe tara considered hoy ebong they are poets like william wordsworth samuel taylor coleridge charles lamb robert southey charles lloyd era ekshonge ei lake poet ra ekta goshthi toiri kore They created an association in which they actually write poetry. And Coleridge was not only a great poet. Amra jani Coleridge wrote some of the most famous poets of the English Romanticism. For example, the Rime of the Ancient Mariner, kar lekha Coleridge. Kubla Khan, tumra porcho tomader syllabuse Coleridge lekha. For example, the Christabel is written by Coleridge. Ode and Dejection. Is written by Coleridge. So Coleridge is really a giant name in the history of the English romantic literature. Apart from being a poet, Coleridge was actually a great reader. একজন বিরাট বড় পাঠক ছিল তোমরা দেখতে পাচ্ছো Samuel Taylor Coleridge this Coleridge's picture in 1795 a very handsome man From 1772 to 1834, he died at the age of 61. But he started reading Arabian Nights when he was 8 years old. When he was 10 years old, he finished Mahabharata, Ramayana, and other Oriental texts. W. J. Long described him a young man who read more books than an old professor. একজন বৃদ্ধ অধ্যাপকের থেকে একজন 8 বছর 10 বছরের ছেলে বেশি বই পড়ে ফলে ফ্রম দ্য ভেরি বিগিনিং হি ওয়াজ আ গ্রেট স্কলারলি ম্যান অ্যাপার্ট ফ্রম দ্যাট থ্রু আউট হিজ অ্যাডাল্ট লাইফ কোলরিজ হ্যাড ক্রিপলিং বাউটস অফ অ্যাংজাইটি অ্যান্ড ডিপ্রেশন হি ওয়াজ সাফারিং ফ্রম দ্য বাইপোলার ডিসঅর্ডার হি হ্যাজ রিউম্যাটিক ফিগার আমরা জানি রিউম্যাটিক ফিগার আরএফ একটা ইনফ্ল্যামেটরি ডিজিজ অফ দ্য হার্ট জয়েন্ট স্কিন অ্যান্ড দ্য ব্রেন যেখানে হার্ট ফুলে ওঠে ব্রেন ফুলে ওঠে জয়েন্টের বিভিন্ন ক্ষতি হয়
rheumatic figure ebong tar jonno he was treated for these conditions with laudanum laudanum ek dhoroner opium powder amader jemon afim bola hoy sei opium powder diye tokhonkar dine kintu pain killer deya hoto er phole Coleridge was an opium addict constantly thake kintu analgesic hisebe constantly thake opium deya hoto karon amra jani je afim kintu tokhon medication hisebe use kora hoto poetry but his poetic flow never returned kobitar phereni sei jonno kublai khan ke bola hoy a fragment incomplete poem jodi ami mone kori na kublai khan ke incomplete poem but many critics consider it as an incomplete poem because Coleridge has composed this poem in his brain for 200 to 300 lines but Coleridge's life kintu full of anxiety full of the bouts of the depression full of pain full of hallucination and anxiety ei niye tar jibon keteche ekta boro ongsho kintu tini oshudher upore dependent chilen jiboner ekta boro ongsho jure amra jani porobortikale Coleridge Somerset e move koren ebong Coleridge has a kind of affair with I would not call it affair I'd call it a very deep friendship with Wordsworth's sister Dorothy Wordsworth Dorothy-r shonge ekta somporko toiri hoy ebong Coleridge ebong extensively gote Europe travel kore Italy Sicily Malta bibhinno jaygate Dorothy Wordsworth was shocked at his condition upon his return jokhon phere take dekhe mane obak hoye jay eto ta roga hoye jay ebong constant opium addiction barte thake Wordsworth-er shonge bondhutter ekta amra bolte pari rift hoy 1810 er age age ebong Coleridge mara jay 1834 sale G. Wilson Knight bolechilen with two incomplete poems and one complete poem he can be compared with Dante and Shakespeare with two incomplete poems ekta hocche Christabel ekta hocche Kubla Khan and one complete poem the rhyme of the ancient mariner a very famous poem he can be compared with Dante and Shakespeare Coleridge bar bar ei imagination e bishwash korte tobra tomar dicche mone ache ami tomader Kubla Khan porechhilam Kubla Khan er prothom line gulo in zanaru read Kubla Khan sacred pleasure dome decree where elf the river ran from the caverns measureless to man down to a sunless sea zanadu zanadu ki bolechhilam Xanadu is a place of poetic imagination. Kobir nijer moner je dissatisfaction suggest kore Xanadu because Xanadu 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 actually begins with the word X but amra pronounce korchi Xanadu Z diye. Xanadu Z is the last letter of the English alphabet. Right? And hence it symbolizes the ultimate thing the penultimate thing ekjon kobi sara jibone chesta kore sob theke greatest achievement ke achieve korar parche na tai x e giye atke jacche x theke z er durotter majhkhane dariyeche y the three hands of the y symbolizing the god the christ and the holy ghost the biblical trinity ke suggest korche কবি ঈশ্বর হতে পারছেন না ঈশ্বর হওয়ার আগে গিয়ে দাঁড়িয়ে পড়ছেন আমরা সবসময় জানি ইন রোমান্টিক পোয়েম দেয়ার ইজ অলওয়েজ আ টেন্ডেন্সি অফ বিইং ভ্যাটিস ভি এ টি এস ভ্যাটিস ইজ আ জার্মান ওয়ার্ড ভ্যাটিস মিন্স প্রফেট কবি বারবার প্রফেট হতে চান দেয়ার ইজ আ ল্যাটিন ডিজায়ার অন দ্য পার্ট অফ দ্য পোয়েট টু বিকাম দ্য প্রফেট আমরা শেলির পোয়েমে দেখি স্কাইলারকে শেলি বলছে বাট দাও নেভার ওয়ার্ড in profuse strains of unmediated hurt profuse strains of unmediated pre unmediated মানে
তোমার কোন ধরনের মেডিয়েশনের দরকার পড়ে না, কিন্তু আমাকে শেখাও, প্লিজ লার্ন মি দোজ লাইন্স, সো আই ক্যান বি অ্যাকচুয়ালি আ ব্রিজ বিটুইন দ্য ম্যান, বিটুইন দ্য হিউম্যানিটি অ্যান্ড ইউ, তুমি এবং হিউম্যানিটির মধ্যে যেন আমি একটা ব্রিজ হতে পারি। ফলে পোয়েট বারবার প্রফেট হতে চায় এই রোম্যান্টিক পিরিয়ডে, এবং স্যামুয়েল টেলর কোলরিজের লেখার মধ্যে এই পোয়েটের প্রফেট হওয়ার যে রাস্তা, থ্রু ইমাজিনেশন, কল্পনা শক্তির মধ্যে দিয়ে, এই কল্পনা শক্তির যে জয়গান, দ্য পাওয়ার অফ দ্য ইমাজিনেশন, দ্য ফ্লো অফ দ্য ইমাজিনেশন, এই জিনিসটাকে বারবার পরিমাণে এমফাসাইজ করা হয়েছিল এই এই বায়োগ্রাফিয়া লিটারেরিয়াতে। মানে ইমাজিনেশন, পোয়েটিক ইমাজিনেশন, এবং তার সঙ্গে সঙ্গে দু ধরনের পোয়েটিক ইমাজিনেশন, অফকোর্স একটা হচ্ছে সেকেন্ডারি ইমাজিনেশন, একটা হচ্ছে প্রাইমারি ইমাজিনেশন, সেগুলো কি আমরা দেখব। কিন্তু এই জিনিসগুলোকে এমফাসাইজ করা হয় বায়োগ্রাফিয়া লিটারেরিয়াতে। ফলে কোলরিজ অ্যাজ আ ম্যান, কোলরিজ মানুষ হিসেবে এরকম ছিল, আশা করছি আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। হি ওয়াজ সাফারিং ফ্রম বাইপোলার ডিসঅর্ডার, ফ্রম দ্য রিউম্যাটিক ফিভার, ফ্রম বাউটস অফ দ্য অ্যাংজাইটি অ্যান্ড ডিপ্রেশন, আ ম্যান হু ইজ ভেরি স্কলারলি ইন নেচার, যিনি জার্মান আইডিয়ালিজম, তোমরা জানো ফিলোসফিক্যাল স্কুল হিসেবে এই স্কুল রোম্যান্টিক পিরিয়ডের জন্মদাতা, জার্মান আইডিয়ালিজম স্কুলের মধ্যে রয়েছে ইমানুয়েল কান্ট, আর্থার শোপেনহাওয়ার, হেগেল, এরকম বড় মাপের ফিলোসফাররা, জার্মান আইডিয়ালিজম। ইটস আ ফিলোসফিক্যাল মুভমেন্ট দ্যাট ইমার্জড ইন জার্মানি ইন দ্য লেট 18th অ্যান্ড দ্য আর্লি 19th সেঞ্চুরি। ইট ডেভেলপড আউট অফ দ্য ওয়ার্ক অফ দ্য ইমানুয়েল কান্ট ইন দ্য 1780s অ্যান্ড 1790s। এটাকে জার্মান স্পেকুলেটিভ আইডিয়ালিজম বলে। এর আগে আমি যদি তোমাদের একটা ডায়াগ্রাম করে দেখাতে চেষ্টা করি, আমরা বলতে পারি ফিলোসফিক্যাল এপিস্টেমোলজি, এপিস্টেমোলজি, এপিস্টেমোলজি মানে কি অনেকবার বলেছি, বলা উচিত, হোয়াটস দ্য মিনিং অফ দ্য ওয়ার্ড এপিস্টেমোলজি, আবার ভুলেছ, জ্ঞান তত্ত্ব, জ্ঞান তত্ত্ব, জ্ঞান তত্ত্ব, একটা পার্টিকুলার সোশ্যাল কনটেক্সট, কালচারাল কনটেক্সট, তাদের যে নলেজ সিস্টেম সেটাকে সাজেস্ট করতে এপিস্টেমোলজি বলে। থিওলজি, মেটাফিজিক্স মানে অধিবিদ্যা, এস্থেটিক্স নন্দন তত্ত্ব, দিজ আর অল ব্রাঞ্চেস অফ দ্য ফিলোসফি, দর্শনের বিভিন্ন ভাগ। তো এপিস্টেমোলজি একটা দীর্ঘদিন ধরে দুটো স্কুলের দ্বারা ডমিনেটেড হতো। ওয়ান ইজ নোন অ্যাজ দ্য র্যাশনালিজম, র্যাশনালিজম, অ্যান্ড অ্যানাদার ইজ নোন অ্যাজ দ্য এম্পেরি, এম্পেরিসিজম। বাংলায় বললে এটা হচ্ছে অভিজ্ঞতাবাদ, আর এটা হচ্ছে বুদ্ধিবাদ। র্যাশনালিজম বিশ্বাস করতো দ্যাট দ্য সোর্স অফ দ্য নলেজ is essentially mind. Mind is the source of the knowledge, manushir mon or human brain. Rationalist philosophers were like René Descartes, Spinoza, Leibniz and the others. Empiricism, EM, empiricism strongly believed on the experience. Pancho indriyo, indriyo grajyo gyan ke bala hai empiricism. Locke, Rousseau, Hume, they are all empiricists. Ekta hocche hoy buddhi na hoy obhiggota, hoy indriyo na hoy buddhi. Rationalism was purely mathematical in nature, sei jonno ei particular mode of the knowledge ke bola hoy, accident ami jayga dei bhule gelam, knowledge ta ke exactly bola hoy, ki bola hoy, বলেছি তোমরাই ভুলে গেছো,
আমিও খানিকটা ভুলে গেছি। পুরো ভুলে গেলাম। ইয়েস, এই সিস্টেমটাকে বলা হয় এ প্রায়োরি। এ প্রায়োরি মানে, এ প্রায়োরি মানে যেটা আগে থেকে আমাদের মনের মধ্যে রয়েছে। ফর এক্সাম্পল, 2 + 2 = 4, কেউ শিখিয়েছে? শিখিয়েছে তো বটেই, কিন্তু একটা ম্যাথামেটিক্যাল লজিকের উপরে ডিপেন্ডেন্ট। 2 + 2 = 4, আলাদা করে কোনো অভিজ্ঞতার প্রয়োজন হচ্ছে না। রেশনালিস্টিক থট, মাইন্ডের উপরে, ব্রেনের উপরে বেশি এমফাসাইজ। লজিক অ্যান্ড রেশনালিটি স্ট্রংলি ডিপেন্ডিং আপন দ্য ব্রেন। এম্পিরিসিজম এক্সপিরিয়েন্সের উপরে ডিপেন্ডেন্ট। ফর এক্সাম্পল, সাম ব্যাচেলার্স আর আনহ্যাপি, it is based on experience. আর এখানে all the bachelors are unmarried, এর জন্য তো কোনো অভিজ্ঞতার বড় প্রয়োজন হয় না। দ্যাট অল দ্য ব্যাচেলার্স আর আনম্যারিড, এই নলেজটার জন্য রেশনাল থটের প্রয়োজন হয়, লজিকের প্রয়োজন হয়। তো এপিস্টেমোলজি চিরকাল ফিলোসফিক্যাল জ্ঞানতত্ত্ব এই দুটো স্কুলের মধ্যে লিমিটেড ছিল। 19th সেঞ্চুরিতে একজন ভদ্রলোক গেল, তার নাম ইমানুয়েল কান্ট। যদি ইমানুয়েল কান্ট না থাকতো তাহলে রোমান্টিসিজম হতো না, হতো না, হতো না। ইমানুয়েল কান্ট ইন হিজ ফেমাস বুক আ ক্রিটিক অফ পিওর রিজন, বিশুদ্ধ বুদ্ধির সমালোচনা, CRITIQUE অফ পিওর রিজন, বিশুদ্ধ বুদ্ধির সমালোচনা। বিশুদ্ধ বুদ্ধি বলে কিছু হয় না। সেখানে তিনি প্রথমবার বলেন অ্যাবাউট দ্য নোশন অফ দ্য আইডিয়ালিজম। আইডিয়া, আইডিয়ালিজম, আইডিয়ালিজম মানে নলেজ ইজ অলসো বেসড অন দ্য আইডিয়া। ইটস নট অনলি আ কম্বিনেশন অফ দ্য রেশনালিজম অ্যান্ড দ্য এম্পিরিসিজম, ইট ইজ অলসো অ্যাবাউট সামথিং দ্যাট ইজ বিয়ন্ড ইউর কন্ট্রোল, যেটা তোমার নিয়ন্ত্রণের বাইরে। তুমি জানো না যখন হেতমপুর কলেজে তুমি থাকো না তখন বেঞ্চ গুলো নাচে বা গায় কিনা, যখন আমরা কলেজের মধ্যে থাকি না। উই রিয়েলি ডোন্ট নো, আমরা জানি না, আমরা জানি না যে গাছের পাতা যখন মরমর করে বনের মধ্যে ভেঙে পড়ে, তখন যখন বনের মধ্যে গাছের পাতাগুলো মরমর করে ভেঙে পড়ে, সেই শব্দ কেউ শোনে কিনা। যদি না শোনে তাহলে সেটা কি শব্দ শব্দ হয়? আমরা জানি না। It's a big question, it's a difficult question to answer, but it is a very important question. এক সেকেন্ড দাঁড়াও, আমি একটা আমার একটা একটা লেকচার দিচ্ছিলাম, সেই PPT-টা বার করার আমি চেষ্টা করছি। এই রোমান্টিক ফিলোসফি নিয়ে এই যে এই দুটো থট, একটা হচ্ছে এ প্রায়োরি থট, এ প্রায়োরি মানে নলেজ অর জাস্টিফিকেশন ইজ ইন্ডিপেন্ডেন্ট অফ দ্য এক্সপিরিয়েন্স। ফর এক্সাম্পল, ইন দ্য কেস অফ দ্য ম্যাথামেটিক্স, 3 + 2 = 5, ইটস টটোলজিক্যাল ইন নেচার। ফর এক্সাম্পল, অল দ্য ব্যাচেলার্স আর আনম্যারিড, এটার জন্য কোনো ডিডাক্টিভ লজিকের প্রয়োজন হচ্ছে না, সেটা পুরোটাই রিজন থেকে। আর এ পোস্টেরিয়রি নলেজ হচ্ছে, জাস্টিফিকেশন ইজ ডিপেন্ডেন্ট অন দ্য এক্সপিরিয়েন্স, সাম ব্যাচেলার্স আর আনহ্যাপি। এই যে লক, বার্কলি, হিউম, এখানে ডেকার্টে, স্পিনোজা, লাইবনিৎজ, এই জার্মান আইডিয়ালিজমের জন্ম হচ্ছে এই জায়গা থেকে। এখানে বলছে যে এই যে এসে এস্ট পার্সিপি, ফর এক্সাম্পল, ডাজ আ ফলিং ফলিং ট্রি মেক আ সাউন্ড ইফ নোবডি ইজ দেয়ার টু হিয়ার ইট, মানে যদি কেউ না থাকে তাহলে এই সাউন্ডটাকে আমি কি সাউন্ড বলে কনসিডার করবো? This basic claim of the Berkeley's thought, his idealism, is sometimes and somewhat derisively called immaterialism. Kono materialism er upore dependent noy,
It is also called subjective idealism. It is dependent upon subjectivity. এই যে ইমাজিনেশন যেটা কোলরিজ বলছে তার প্রিডেসেসর এটা, ফলে মানুষের মনকে প্রথমবার লক বললেন ট্যাবিউলারাস আ ব্ল্যাঙ্ক স্লেট. The mind is like a blank slate informed only by the sense experience and acts as the reflection. So when the imagination er porot porte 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 aste aste toiri hoy. Erong Immanuel Kant prothom bar bollen dutu jinisher kotha, ekta hocche noumena, ekta hocche phenomena. Phenomena hocche jeta prottek din amra experience korchi. Noumena hocche we cannot know the form they must take prior to any experience. Obhiggyotar age যে বিভিন্ন বস্তু যে বিভিন্ন ফর্ম সেগুলো আমরা জানি না, এই যে পুরোটা ইমাজিনেশনের উপরে ছেড়ে দিচ্ছি, সেখান থেকেই আমরা বলতে পারি ভেরিয়াস কাইন্ড অফ রোমান্টিক ক্রিচার্স লাইক ফর এক্সাম্পল ড্র্যাকুলা, বিশাল ড্র্যাকুলা বলতে পারো, বা ফর এক্সাম্পল দ্য ফিগার অফ দ্য সুপার ন্যাচারাল এজেন্সিস, গোস্ট, ডোয়ার্ফ, গবলিন. তোমরা গবলিন মার্কেটে গবলিনদের পড়েছো? ভালো করে গবলিনটা পড়োনি, কারণ গবলিন মার্কেট ফোর্থ সেমিস্টারে ছিল, বুঝতেই পারছি তোরিয়ে লাট করেছো. Who are the goblin? Goblin are basically the imaginary creatures from the medieval romantic period. Goblin, they called goblin evil. কোন একটা কোন সিম্বল অফ ইভিল, কোন একটা খারাপের একটা মানে রিপ্রেজেন্ট করে. অবশ্যই খারাপকে রিপ্রেজেন্ট করে, ম্যাজিক্যাল ক্রিচার, ফেয়ারি বা ডেমন, ডুয়েন্ডোস, গ্নোম, ইন, কবল্ড, ব্রাউনি, ডুয়ার্ফ. ডুয়ার্ফটা তোমরা খানিকটা পেয়েছো, সিনেমাটার নাম বলো, বিখ্যাত সিনেমা হবিটে ডুয়ার্ফদের উল্লেখ পেয়েছো. যদি হবিট সিনেমা দেখে না থাকো তাহলে দেখে ফেলো খুব তাড়াতাড়ি. ফলে এই যে ইমাজিনেশনকে গুরুত্ব দিয়ে দেওয়া হচ্ছে রোমান্টিক পিরিয়ডে, কারণটা কি? কারণ এদের মনটা একটা সুপার ন্যাচারাল এন্টিটির দিকে যাচ্ছে. লিটারেচারের মধ্যে সুপার ন্যাচারালিজম ইনক্লুডেড হচ্ছে, রেশনালিজম এবং এমপিরিসিজমের বাইরে একটা নলেজ সিস্টেম তৈরি হচ্ছে. এই জন্যই জার্মান আইডিয়ালিজম আইডিয়াকে গুরুত্ব দিচ্ছে. জার্মান আইডিয়ালিজমকে বলা হয় স্পেকুলেটিভ আইডিয়ালিজম, ইট ডিপেন্ডেন্ট লট অন দ্য স্পেকুলেশন. এগুলোকে পুরোটাই বলা হয় থট এক্সপেরিমেন্ট. যে এক্সপেরিমেন্ট করতে চিন্তার প্রয়োজন হয়, মানে এইখান থেকেই রোমান্টিক পিরিয়ডে জন্ম এই নলেজ সিস্টেমটা. এ প্রায়োরিও নয়, এ পোস্টেরিয়রিও নয়. এ প্রায়োরি মানে যেটা আগে থেকে রয়েছে, এ পোস্টেরিয়র মানে যেটা পরে হলো অভিজ্ঞতার মাধ্যমে, কোনোটাই নয়, ইট ডিপেন্ডেন্ট অন দ্য ইমাজিনেশন. ফলে এইভাবে রোমান্টিক পিরিয়ডে এই কনটেক্সটে কিন্তু স্যামুয়েল টেলর কোলরিজের বায়োগ্রাফি লিটারেরিয়াকে পড়তে হবে. এর বাইরে নয়, আমরা আমরা সবসময় বলি যে রোমান্টিসিজম অলওয়েজ এমফাসাইজড ইমাজিনেশন, বাট ওয়াই, কিসের জন্য, কি কারণে? এই কারণে, এই ফিলোসফিক্যাল এবং হিস্টোরিক্যাল কারণে, যে কারণের কথা বললাম, রেশনালিজম এবং এমপিরিসিজমকে রিজেক্ট করে একটা আইডিয়ালিজমের জন্ম হচ্ছে. এই কারণে, ফর দিস রিজন, খুব বেশি পরিমাণে ইমাজিনেশনকে এমফাসাইজ করা শুরু হয় কোলরিজের বায়োগ্রাফিয়া লিটারেরিয়া. বলো পরিষ্কার কিনা? বেশ, এবার আমরা যাচ্ছি বায়োগ্রাফিয়া লিটারেরিয়ার বেসিক যে কয়েকটা ইম্পর্টেন্ট কথা সেখানে. বেসিক্যালি বায়োগ্রাফিয়া লিটারেরিয়া পাবলিশড ইন 1817 ইন টু ভলিউমস. ইটস আ ক্রিটিক্যাল autobiography of Samuel Taylor Coleridge. Why autobiography? Because of course here Coleridge talked about his own life, his own evolution as a poet. It's a critical autobiography. এত কঠিন করে autobiography কেউ লেখেনি, এই কোলরিজই লিখেছে. And we can say that the formative influences on the work were Wordsworth's theory of the poetry, যেটা ওয়ার্ডসওয়ার্থের তোমরা বলতে পারো preface to the lyrical ballads, এর উপরে ভয়ঙ্কর ইনফ্লুয়েন্স ফেলেছিল. এবং পরবর্তীকালে আমরা দেখতে পারি ভেরিয়াস পোস্ট কান্টিয়ান রাইটার্স ইনক্লুডিং এফ ডাব্লিউ জে ভন স্কেলি এবং ইম্পেরিসিস স্কুলের অন্যান্য বিভিন্ন থিঙ্কার যেমন ডেভিড হার্টলি এবং অ্যাসোসিয়েশনিস্ট সাইকোলজিস্টদের একটা বড় অংশের প্রভাব ছিল তার লেখার মধ্যে.
এই লেখাতে কোলরিজ কোন কোন বিষয়ে এমফাসাইজ করেন সেটা আমরা দেখব। মানে আগে আমরা একটু শর্ট করে সামারিটা দেখে নেব। Coleridge here actually talked about two kinds of imagination. One is primary, another is secondary. আমি তোমাদের যে স্টাডি মেটেরিয়াল দিয়েছি সেই স্টাডি মেটেরিয়ালের অবশ্যই তোমরা যেটা করবে সেটা হচ্ছে যে ইগনোর যে স্টাডি মেটেরিয়ালটা সেটা একটু আমি ভালো করে তৈরি করার চেষ্টা করেছি, একটু দেখো যে এক্স্যাক্টলি আমি সেখানে কি বলার চেষ্টা করেছি। মানে স্টাডি মেটেরিয়ালটা বেশ ভালো, এক মিনিট দাঁড়াও। প্রাইমারি অ্যান্ড সেকেন্ডারি ইমাজিনেশন, দেখতে পাচ্ছ? হ্যাঁ স্যার। ভেরি গুড। Coleridge basically monitoring imagination is divided into two sections. One is the primary, the basic imagination. Primary is basically the creative original imagination used unconsciously by everyone. Prottekta manusher primary imagination royeche. Primary imagination na thakle amra bachte partam na. Human individual power to produce images. We produce images jodi খারাপ সিজিপি হয় বাড়িতে কিভাবে মার খাবে, এই ইমাজিনেশন যদি মাথার মধ্যে আনো তাহলে প্রত্যেকেই বিভিন্ন ধরনের ইমেজ মাথার মধ্যে ঠিক আসবে, ঠিক আছে? বা যদি আমি বলি ইমাজিন করো যে পরীক্ষা এমন কঠিন কোয়েশ্চেন এসছে যে একটা শব্দ লিখতে পারবে না, প্রাইমারি ইমাজিনেশন, ইওর হিউম্যান ইন্ডিভিজুয়াল পাওয়ার টু প্রডিউস ইমেজেস। পরিষ্কার রাত্রি দুটোর সময় দর দর করে ঘামতে ঘামতে বুঝতে পারবে, প্রাইমারি ইমাজিনেশনের পাওয়ার। তো প্রাইমারি ইমাজিনেশন ইজ বেসিক্যালি পাওয়ার টু গিভ কেওস আ সার্টেন অর্ডার। এই চারপাশের পৃথিবীতে যদি তোমার চারপাশে একটা কেওস ক্রিয়েট করে দেওয়া হয়, যদি চারপাশে জিনিসগুলোকে ডিসঅর্ডারলি ওয়েতে এদিক ওদিক করে দেওয়া হয়, তাকে সাজাতে পারবে তুমি প্রাইমারি ইমাজিনেশন দিয়ে। সো প্রাইমারি ইমাজিনেশন ইজ দ্য বেসিক ইমাজিনেশন, দ্য ক্রিয়েটিভ অরিজিনাল ইমাজিনেশন ইউজ আনকনসিয়াসলি, unvoluntarily, ইচ্ছে করে নয়, automatically হয়ে যায়। And it is human individual power to produce images. আমাদের প্রত্যেকের ব্রেনের মধ্যে ইমেজ ক্রিয়েট করার ক্ষমতা আমাদের রয়েছে, রয়েছে তো? এটাকে বলা হয় প্রাইমারি ইমাজিনেশন। এবার আমি যদি বলি যে ধরা যাক অর্পিতা বা সৃজনী তোমরা যে খারাপ সিজিপিএ পাবে সেই খারাপ সিজিপিএ এর ওপরে একটা কবিতা লেখো, একটা কবিতা লেখো, লিখতে পারবে? সবাই কি লিখতে পারবে? পারবে না তো বলো। না স্যার। পারবো না স্যার। পারবে না? দিশা, দিশা পারবে? দিশা কি বলছে? চেষ্টা করে করবে, দিশা তো পারবে। এই জন্যই দিশা হচ্ছে, দিশার মধ্যে সেকেন্ডারি ইমাজিনেশন রয়েছে। সকলে কবি নয়, কেউ কেউ কবি। Secondary is the secondary imagination is the poetic faculty which not only gives shape and order to a given world but builds the worlds. Tomar samne ekta baksho diye dile, for example I am presenting here with a pin can, tumra bibhinno shomoy eita dekhe imagine korte paro sir eta ke peyeche, kothike enocho, eta puri theke sir enechen kina ba onno kono jayga theke, এত দূরই তোমাদের ইমাজিনেশনের দৌড়। অনেকে এটা নিয়ে একটা কবিতা প্রডিউস করতে পারবে। সো সেকেন্ডারি ইমাজিনেশন ইজ বেসিক্যালি দ্য এবিলিটি টু ক্রিয়েট সামথিং, কনস্ট্রাকটিভ ইমাজিনেশন, যেটা তৈরি করবার ক্ষমতা রয়েছে কবিদের থাকে। কবিরা একটা বাক্স নিয়ে, একটা পেন ক্যান নিয়ে কবিতা লিখে দেবে। ফলে দ্যাটস দ্য বেসিক ডিফারেন্স বিটুইন the primary imagination and the secondary imagination. Coleridge's imagination er duto bhag, ekta hocche primary, ekta hocche secondary, and Coleridge strongly make a distinction between the imagination and the fancy. Matha rekho tomader eigulo prottektai
নন ডিটেইল টেক্সট, তাই ইমাজিনেশন থেকে অত মানে কোয়েশ্চেন আসার সম্ভাবনা কম হতে পারে, কিন্তু কোয়েশ্চেন দিয়ে দিতেই পারে যে হোয়াট ইজ কোলরিজের নোশন অফ দ্য ইমাজিনেশন। এবং ইমাজিনেশনের দের ইজ এ স্ট্রং ডিস্টিংশন উইথ দ্য ইমাজিনেশন অ্যান্ড ফ্যান্সি। হোয়াট ইজ ফ্যান্সি? ফ্যান্সি ইজ এ কাইন্ড অফ লজিক্যাল ফ্যাকাল্টি, দ্য মেকানিক্যাল এবিলিটি দ্য পোয়েট হ্যাজ টু ইউজ ডিভাইসেস লাইক মেটাফার্স, অ্যালিটারেশনস ইন পোয়েট্রি ইন অর্ডার টু ব্লেন্ড ভেরিয়াস ইনগ্রেডিয়েন্টস ইন টু বিউটিফুল ইমেজেস। ফর এক্সাম্পল, বুঝে দেখো জটায়ুর কলমের জোর, থোর বড়ি খাঁড়া লিখে তারা তারা, এইবারে লিখেছেন খাঁড়া বড়ি থোর। ফর এক্সাম্পল, ম্যাকবেথের ফেয়ার ইজ ফাউল, ফাউল ইজ ফেয়ার। এই যে এক ধরনের ইউজ অফ দ্য লজিক্যাল ফ্যাকাল্টি, মেটাফর ইউজ করছি, সিনেকডকি ইউজ করছি, অ্যালিটারেশন ইউজ করছি, ভেরিয়াস ফিগার্স অফ স্পিচ ইউজ করছি। ধান্দা আসতে পারে, কি বলছো শতাব্দী শুনতে পেলাম না? ধান্দা ধান্দা এগুলোকে তো ধান্দা বলতে পারো, কিন্তু এগুলো তো ধান্দা নয়, এগুলো প্রত্যেকটাই তো রেটরিক্যাল ফিগার অফ স্পিচ। তোমরা তো সেকেন্ড সেমিস্টারে পড়েছো, এগুলো তো ফিগার অফ স্পিচ, তাই না? হ্যাঁ হ্যাঁ। এই যে এগুলো প্রত্যেকটাই ছন্দ এবং অলংকার। ফলে কবি যেরকম, কবির মনের মধ্যে যেরকম ইমাজিনেশন থাকে, ইমাজিনেশনের সঙ্গে সঙ্গে তো ছন্দ এবং অলংকারও থাকে, তাই না? তবেই তো কিন্তু কবি কবি হন। যদি তোমার ছন্দ এবং অলংকারের বেসিক আইডিয়া না থাকে, তাহলে তুমি খুব একটা বড় কবি হতে পারবে না। ওয়াটার ওয়াটার এভরিওয়্যার অ্যান্ড অল দ্য বোর্ডস ডিড সিঙ্ক, ওয়াটার ওয়াটার এভরিওয়্যার অ্যান্ড নট আ ড্রপ টু ড্রিঙ্ক, খাওয়ার জন্য কোনো পানিও নেই, কোলরিজের বিখ্যাত লাইন, রাইম অফ দ্য এনশিয়েন্ট লিডার। এইটা ক্রিয়েট করা তখনই পসিবল যখন পোয়েটের সেকেন্ডারি ইমাজিনেশন রয়েছে ইমাজিন করার, চারিদিকে জল কিন্তু কোনো খাওয়ার জল নেই, একটা মানুষ আটকে পড়েছে একটা দ্বীপের মধ্যে, ইন দ্য রাইম অফ দ্য এনশিয়েন্ট মেরিনার, তার সঙ্গে সঙ্গে তার ফ্যান্সিও রয়েছে, দ্য লজিক্যাল ফ্যাকাল্টি টু ইউজ ভেরিয়াস ফিগার্স অফ স্পিচ লাইক অ্যালিটারেশন লাইক সিনেকডকি। কোলরিজের পুরো কবিতার তত্ত্ব অনেকটাই ইমাজিনেশন প্রাইমারি অ্যান্ড সেকেন্ডারি এবং ফ্যান্সির উপরে ডিপেন্ডেন্ট। এর প্রত্যেকটা ডেফিনেশন কোলরিজ দিয়েছেন। হোয়াট ইজ ইমাজিনেশন? দ্য ইমাজিনেশন আই কনসিডার আইদার এজ প্রাইমারি অর সেকেন্ডারি, দ্য প্রাইমারি ইমাজিনেশন আই হোল্ড টু বি দ্য লিভিং পাওয়ার অ্যান্ড প্রাইম এজেন্ট অফ অল হিউম্যান পারসেপশন, সমস্ত হিউম্যান পারসেপশনের প্রাইম এজেন্ট, and as a repetition in the finite mind of the eternal act of the creation of the infinite I am. Finite mind মানে আমার যে মনটা সেটা তো finite, limitation রয়েছে, created in the eternal act of the creation of the infinite I am. Infinite I am means the God who created the human being. So every God created human being has primary imagination, right? And what is secondary imagination? Secondary imagination er definition ta kothay gelo abar dekheni. Ei ekhane fancier imagination, primary imagination or secondary imagination, secondary definition chilo that which dissipates gara dekhe nichhi. Secondary imagination that which dissolves, diffuses and dissipates. That was the basic definition of the secondary imagination. AJ, in degree and in the modes of the operation, the secondary imagination dissolves, miliye jay, diffuses and dissipates in order to recreate, abar notun kore create kore, recreate korar jonno, or where this process is rendered impossible yet still at all events it struggles to idealize and to unify. Shobjoke unify korte chay, idealize korte chay. It is essentially vital, even as all objects are essentially fixed and dead. পৃথিবীর সমস্ত কিছু মারা যেতে পারে, মৃত হয়ে যেতে পারে, ফিক্সড হতে পারে, কিন্তু দ্যাট উইল সার্ভাইভ।
through the secondary imagination, a person takes the unified image or idea before them and dissolves it. ভেঙে ফেলে একটা কোকাকোলার বোতল নিলাম, নিয়ে আমার ইমাজিনেশনের মূলটাকে ভেঙে ফেললাম. Breaking it into its components, the person then diffuses and dissipates what they have dissolved and recreates it or reassembles it according to their unique perspectives. তোমাদের মধ্যে কেউ ইনসেপশন দেখেছো? ইনসেপশন এনিওয়ান? হ্যাঁ স্যার. হ্যাঁ স্যার. আর কে দেখেছে? স্যার আমিও দেখেছি. বাহ, ভেরি গুড. যদি ইনসেপশনে তোমরা সিনেমা রিভিউ দেখো, আমি এটা সহজে দেখাতে পারছি কারণ আজকে সকালবেলা ফিল্ম স্টাডিজ রিভিউ করেছি, তাই রেফারেন্সটা ইজিলি দিতে পারছি. যদি দেখো তাহলে দেখবে যে স্বপ্ন চুরির গল্প, লিওনার্দো ডিক্যাপ্রিও, হু ইজ অ্যাকচুয়ালি নোন অ্যাজ দ্য ডম ওয়েব, কব ওয়েব, সে স্বপ্ন চুরি করে বেড়ায় মাল্টিপল লেয়ারে. এবং এই গল্পতে আমরা দেখব হি ইজ অ্যাকচুয়ালি বেসিক্যালি স্টিলিং দ্য ড্রিম. অনেকগুলো লেভেলে হচ্ছে, এই যে এই লেভেলটা, ফর এক্সাম্পল এই যে এই যে এ লিওনার্দোকে এমপ্লয় করেছে অ্যাজ আ ম্যান টু স্টিল হিজ ওন ফাদার্স ভেরিয়াস কর্পোরেট ডিলিংস, সেই কর্পোরেট ডিলিংটাকে. এবার এই যে হু করে ঝরে পড়ছে চারিদিকে, দেখতে পাচ্ছ একটা বিল্ডিং ভেঙে পড়ছে. এটা কি? হোয়াট ইজ দিস? এই বিল্ডিংটা কেন ভেঙে পড়ছে? এই বিল্ডিংটা ভেঙে পড়ছে কারণ বিকজ অফ হিজ ওন মাইন্ড ইজ ট্রেমব্লিং. একটা মানুষের মন, এই বিল্ডিংটার কিচ্ছু নয়, তার ঘুমটা ভেঙে যাচ্ছে, তাই ইট ইজ এন্টায়ারলি কোলাপসিং বিকজ হি ইজ ট্রাইং টু ওয়েক ফ্রম দ্য স্লিপ. স্লিপ থেকে ঘুমটা ভাঙছে. এটা আসল বিল্ডিং নয়, পুরোটাই এক্সিস্ট করছে ইমাজিনেশনে. এই সেই স্বপ্ন তৈরির মেশিন যেটা ইমাজিনেশনের মধ্যে আছে, এটা পুরোটাই এক্সিস্ট করছে ইমাজিনেশনে. একটু পরেই এটা ঘটবে, একে ঘুম ঘুম একে ঘুম থেকে জাগাতে হবে ইন অর্ডার টু গেট আউট অফ দিস ইমাজিনেশন. তিনটে লেয়ারে আছে, একটা আছে এখানে, একটা হচ্ছে এই আফগানিস্তানে যেখানে শুটিং হচ্ছে, আর একটা ইউরোপের ট্রেনের মধ্যে. এবার ঘুম থেকে যেহেতু ভাঙাতে পারছে না, তাই কি করবে? তাই একে ধরে সরাসরি জলের মধ্যে ডুবিয়ে দেবে. এই যে ইজ নট এবল টু ওয়েক হিম আপ, যে মুহূর্তে মানে ঘুম থেকে উঠাতে পারছে না, তখন সরাসরি জলের মধ্যে ডুবিয়ে দেবে. বলে ডাঙ্ক হিম, এখানে অলরেডি এই দিকে পড়েছে, একে জলের মধ্যে ফেললো. দেখো জলের মধ্যে পড়ছে, সেই বিখ্যাত সিন. আর এখানে চারিদিকে কাঠগুলো কাঁপছে, এই জলের মধ্যে পড়লো, আর এখানে পুরো বিল্ডিংটার মধ্যে জল ডুবে গেল, কারণ এটা এর সাবকনশিয়াসে অপারেট করছে, সাবকনশিয়াসের মধ্যে অপারেট করছে. একজন ক্রিয়েটর যে সাবকনশিয়াস জিনিসটা অপারেট করাতে, মানে ঘুম ভেঙে গেল আর ওই সিনটাই নেই, ঘুম থেকে উঠে বললো ক্যাপ্রিও. ইটস আ মাল্টি লেয়ার ড্রিম, বিভিন্ন স্তরে এই স্বপ্নটা হচ্ছে. ফলে একজন ক্রিয়েটর যে সাবকনশিয়াসে ক্রিয়েট করতে পারে, নিজের সাবকনশিয়াসের পুরো জিনিসটাকে যে ক্রিয়েট করতে পারে, সে তারই সেকেন্ডারি ইমাজিনেশন রয়েছে. যারা পারে না, আমাদের মতো সাধারণ মানুষ, তারা তাদের কেবলমাত্র প্রাইমারি ইমাজিনেশন রয়েছে. বলো পরিষ্কার? হ্যাঁ স্যার. হ্যাঁ স্যার. হ্যাঁ স্যার. পরিষ্কার? তোমরা জানো না নিশ্চয়ই যে কিভাবে এই জিনিসটা অ্যাকচুয়ালি কম্পোজ করে নোলান. জাস্ট গল্পটা জাস্ট বলে দিতে চাই. তোমরা কি জানো যে দেয়ার ইজ আ টার্ম কল্ড, আমি ভুলে গেলাম কি, আমি পুরো ভুলে গেলাম, অ্যাওয়াকেনিং দ্য আউট, ইনসেপশনের আর্টিকেলটা খুললে পাবো. কোথায় গেল দিস কনসেপশন অফ একি কনসেপ্ট কোথায় গেল দিস কনসেপশন অফ লুসিড ড্রিমিং. তোমরা কি লুসিড ড্রিমিং এই শব্দটা জানো? হোয়াট ইজ লুসিড ড্রিমিং? না স্যার. লুসিড ড্রিমিং ইজ আ টাইপ অফ ড্রিম হোয়ার দ্য ড্রিমার বিকামস অ্যাওয়ার দ্যাট দে আর ড্রিমিং. তুমি স্বপ্ন দেখছো, স্বপ্ন দেখতে দেখতে তুমি জানছো যে তুমি স্বপ্ন দেখছো. ইটস আ ভেরি কমপ্লেক্স কনসেপ্ট. যখন নোলান ইংল্যান্ডের কুইন্স কলেজে ভর্তি ছিল, তখন ওদের ব্রেকফাস্ট দিত সকাল 3টের সময়,
লুল্যান্ড ব্রেকফাস্ট খেত, খেয়ে এসে আবার ডরমিটরিতে শুয়ে পড়তো। যেটা ঘটলো এই দীর্ঘদিন ধরে দুপুর তিনটে সকাল তিনটের সময় ব্রেকফাস্ট খেতে খেতে এসে শুয়ে পড়ছে, এবং সেই সময় হি ইজ অ্যাকচুয়ালি এক্সপিরিয়েন্সিং এ কাইন্ড অফ লুসিড ড্রিমিং। ডিউরিং আ লুসিড ড্রিম দ্য ড্রিমার মে গিভেন সাম অ্যামাউন্ট অফ কন্ট্রোল ওভার দ্য ড্রিম ক্যারেক্টার্স ন্যারেটিভ অ্যান্ড দ্য এনভায়রনমেন্ট। এটা কিন্তু অ্যাকচুয়ালি হয়, একজন লুসিড ড্রিমার স্বপ্নের মধ্যে চরিত্রদের, ন্যারেটিভদের এবং এনভায়রনমেন্টকে নিয়ন্ত্রণ করতে পারে। চাইলে ড্রিমটাকে একটু শিফট করিয়ে নিয়ে চলে গেলাম মরক্কোতে, মরক্কো থেকে আবার ড্রিমটাকে শিফট করিয়ে নিয়ে চলে গেলাম আমেরিকাতে। দিস ইজ কল্ড লুসিড ড্রিমিং। এটা বিখ্যাত চাইনিজ স্টোরি রয়েছে, জুয়াংজি ড্রিমিং অফ এ বাটারফ্লাই, বিখ্যাত বাটারফ্লাই ড্রিম, জুয়াংজি বাটারফ্লাই এর স্বপ্ন দেখছে। একটু পরে কবি বললেন যে জুয়াংজি বাটারফ্লাই এর স্বপ্ন দেখছেন নাকি বাটারফ্লাই জুয়াংজি স্বপ্ন দেখছেন। So lucid dreaming, where you can control your dream, বেশ কয়েকটা কমপ্লেক্স কনসেপশন ইন্ট্রোডিউস করে। এছাড়াও আর একটা খুবই কমপ্লেক্স কনসেপশন ইন্ট্রোডিউস হয়, যেটার নাম হচ্ছে ফার্স্ট অ্যাওয়েকেনিং। আমি নামটা ভুলে গেলাম কনসেপশনটা, যেটা ড্রিম উইদিন এ ড্রিম এর কনসেপ্ট বলে ফলস অ্যাওয়েকেনিং। ড্রিম উইদিন এ ড্রিম মানে আ ভিভিড অ্যান্ড কনভিন্সিং ড্রিম অ্যাবাউট অ্যাওয়েকেনিং ফ্রম স্লিপ। তোমার মনে হলো তুমি ঘুম থেকে উঠে পড়েছো স্লিপ থেকে, কিন্তু তুমি আসলে তখনও ড্রিমটা দেখছো, তুমি তখনও স্বপ্নের মধ্যে আছো। এরকম মাল্টিপল ফলস অ্যাওয়েকেনিং আর ড্রিমের মধ্যে হতে পারে। এই কনসেপ্ট নিয়ে এগুলো নিজে নোলান কিন্তু ঘুমের মধ্যে এক্সপিরিয়েন্স করেছিল, করার পরেও কিন্তু ইনসেপশন প্রথমবার ক্রিয়েট করে। আ ভেরি কমপ্লেক্স প্লট। এই স্বপ্ন দেখার বা ঘুমের একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে মানে মানে কিছুক্ষণের জন্য না মেমোরি লসের মতো হয়ে যায়, মানে সেটা তো বিকালবেলায় অনেক সময় মনে হয় যে সকালবেলা হয়তো ব্রাশ করতে চলে গেলাম, এরকম অনেক সময় হয় এই জিনিসটা। আমি কিন্তু এই ধরনের ক্রিয়েটিভিটির কথা বলছি যেটা প্রাইমারি এবং ইমাজিনেশন ক্রিয়েট করতে পারে। এবং আমাদের মাথায় রাখতে হবে যে কোল্ড্রিজ কিন্তু সারা জীবন ওপিয়াম নিত, ওপিয়াম মানে একটা ট্রান্স, একটা স্লিপ, একটা ড্রিমিং এর মধ্যে। ফলে কোল্ড্রিজের পক্ষে এই ধরনের ইমাজিনেশন, নিজে থেকে ফিল করা যে আমি সত্যি ইমাজিনেশনের মধ্যে আছি, এই যে সেন্সটা, এই যে ফিলিংটা, এই ফিল করাটা তার পক্ষে অনেক বেশি ইজিয়ার হয়েছে হয়তো। ফলে আমরা কোল্ড্রিজের যে বায়োগ্রাফি লিটারেরিয়ার তিনটে অত্যন্ত ইম্পর্টেন্ট টার্ম, প্রাইমারি ইমাজিনেশন, সেকেন্ডারি ইমাজিনেশন, ফ্যান্সি, এই তিনটে ইম্পর্টেন্ট টার্ম তোমাদেরকে অলরেডি আমি জানিয়ে দিয়েছি। চার নম্বর অত্যন্ত ইম্পর্টেন্ট টার্ম যেটা বলে আমি ডাইরেক্টলি টেক্সটে চলে আসব, সেটা হচ্ছে এসেমপ্লাস্টিক ইমাজিনেশন। হোয়াট ইজ এসেমপ্লাস্টিক ইমাজিনেশন? এসেমপ্লাস্টিক ইজ বেসিক্যালি আ কোয়ালিটি, একটা বিশেষ ধরনের কোয়ালিটি, ইটস অ্যান অ্যাডজেক্টিভ। এটা ডিসপাইট ইটস এটিমোলজি ফ্রম দ্য এনশিয়েন্ট গ্রিক ওয়ার্ড মিনস টু শেপ, দ্য টার্ম অ্যাকচুয়ালি ওয়াজ মডেলড অন শেলিং, একজন বিখ্যাত ফিলোসফার ফ্রেডরিশ উইলহেলম জোসেফ শেলিং। শেলিংস ফিলোসফিক্যাল টার্ম ইয়েন্স বিল্ডুং মিনস দ্য ইন্টারউইভিং অফ দ্য অপোজিটস। আমরা জানি কোলরিজের কবিতার মধ্যে জাক্সটাপোজিশন অফ দ্য অপোজিট ইজ অ্যান নেসেসারি থিং। মনে আছে কুবলাই খানের একটা বিখ্যাত লাইন, সেই বিখ্যাত লাইনটা বলো, উইথ কেভস অফ আইস দ্য সানি প্লেজার ডোম, উইথ দ্য কেভস অফ আইস, আকাশের মধ্যে সেই প্লেজার ডোমের মধ্যে সান পড়েছে, সূর্য পড়েছে, সূর্য পড়লে তো কেভস অফ দ্য আইস গলে যাবে, কিন্তু গলছে না। কারণটা কি? কারণ কবির ইমাজিনেশনে এটা এক্সিস্ট করে। কবি হ্যাজ ক্রিয়েটেড, দ্য পোয়েট has created a sunny pleasure dome in the caves of ice. The shadow of the pleasure dome floated midway on the waves. It was a sunny pleasure dome with the caves of ice. Shadow ta float korche pleasure dome er wave er moddhe. Ami jodi chobi ta akar chesta kori tale dekhbo je ei hocche ekta land, plain land, ar ekhane hocche dome. This dome symbolizing actually the womb. আমরা বলতে পারি মাতৃগর্ভ। যে কোনো একজন কবি যখন একটা কবিতা তৈরি করে, হি ইজ অ্যাকচুয়ালি ডিসেক্সুয়ালাইজিং হিমসেলফ অ্যান্ড বিকামস অ্যাকচুয়ালি দ্য মাদার অফ দ্য পোয়েম।
সেই কবিতার জন্মদাত্রী মা হয়ে উঠছে, তাই তো? বাই কম ই অ্যাকচুয়ালি বিকামিং প্রেগনেন্ট উইথ দ্য পোয়েম, রাইট? সো দিস কাইন্ড অফ ডোম ইজ সিম্বলাইজিং অ্যাকচুয়ালি মাদারহুড, উমকে সিম্বলাইজ করছে। আর সানি প্লেজার ডোম উইথ দ্য কেভস অফ আইস, এখানে সান রয়েছে, সূর্য রয়েছে, কিন্তু দিস প্লেজার ডোম এর কেভসটা ভিতরটা আইস, কি করে সম্ভব? সূর্য তো গড়িয়ে দেবে, কেবলমাত্র কবির ইমাজিনেশনই সম্ভব। বলছেন, the shadow of the pleasure dome floated midway on the waves. Wave এখানে জল, জল বলেই শ্যাডোটা এখানে ফ্লোট করছে, তাই তো? একটু ভালো করে দেখলেই বুঝতে পারবে যে এইটা কিন্তু একটা গোল সার্কেল হতো, কিন্তু হচ্ছে না, কারণ এইখানেই ঢুকে পড়ছে ডিসস্যাটিসফ্যাকশন, এখানে শ্যাডোটা ফ্লোট করছে। একজন কবি যখন একটা কবিতা লেখেন কোনোদিনও স্যাটিসফাই হতে পারেন না, তার মনের মধ্যে ডিসস্যাটিসফ্যাকশন থাকে। যদি স্যাটিসফাই হয়ে যেতেন তাহলে জানাডু এক্স দিয়ে শুরু হতো না, এক্স এ এন এ ডি ইউ, জানাডু এক্স দিয়ে শুরু হতো না, জেড দিয়ে শুরু হতো, জানাডু, কারণ তাহলে কোলরিজের থিওরি অফ দ্য ওয়ান লাইফ কমপ্লিট হয়ে যেত, কমপ্লিট হচ্ছে না। এটাই হচ্ছে এস এম প্লাস্টিক ইমাজিনেশন, এস এম প্লাস্টিক ইমাজিনেশন। এস এম প্লাস্টিক মানে কি? যে হুইচ ইজ জাক্সটাপোজিং দ্য অপোজিট, দুটো বিপরীতার্থক জিনিসকে একটা জায়গায় এনে শেপ দেওয়া, তাকে বলা হয় এস এম প্লাস্টিক ইমাজিনেশন। দিস ইজ কোলরিজের কনসেপশন অফ দি ইমাজিনেশন, বিপরীত জিনিসকে একটা জায়গার মধ্যে আনো। আমরা পরবর্তীকালে বার্নার্ড শোর মধ্যে দেখেছি একই কথা, নো কনফ্লিক্ট নো ড্রামা, যদি দ্বন্দ্ব না হয় তাহলে ড্রামা হবে না। যে কোনো গুড লিটারেচারের ওয়ার্কের মধ্যে গুড থাকবে, ইভিল থাকবে, ব্ল্যাক থাকবে, হোয়াইট থাকবে, ট্রুথ থাকবে, ফলসহুড থাকবে, তবেই সেটা একটা ব্রিলিয়েন্ট ওয়ার্ক অফ লিটারারি ক্রিয়েশন হবে, নাহলে হবে না। সাহিত্যের ব্রিলিয়েন্ট কাজ সেটা হবে না, যে কোনো ব্রিলিয়েন্ট সাহিত্যের বা সিনেম্যাটিকের কাজ। দিস বিল্ড আপন দ্য কনফ্লিক্ট, ডার্ক নাইট দেখেছো, তোমরা জানো ইটস অ্যাকচুয়ালি এ কনফ্লিক্ট বিটুইন জোকার এন্ড দ্য ব্যাটম্যান, ব্যাটম্যান এন্ড দ্য জোকার, অর আই ক্যান সে বিটুইন ব্যাটম্যান এন্ড দ্য ব্যাটম্যান। জোকার আর কেউ নয়, যেন ব্যাটম্যানের একটা অল্টার ইগো, ব্যাটম্যানের একটা অল্টার ইগো। জোকার বারবার চায় যে ব্যাটম্যান জোকার হয়ে উঠুক, কিলমি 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 কিলমি, আমাকে মারো, বারবার বলছে, কিন্তু মারছে না, মারছে না বলি ব্যাটম্যান ব্যাটম্যান থাকছে, ইভিল কে সারেন্ডার করছে না। ফলে যে কোনো কনফ্লিক্টের মধ্যে দিয়ে ক্রিয়েট হয় একটা গ্রেট লিটারারি ক্রিয়েশন। দিস ইজ কোলরিজ এস এম প্লাস্টিক ইমাজিনেশন। অ্যাম আই ক্লিয়ার? লিখছি উইলিং সাসপেনশন of disbelief, it's a theory by Samuel Taylor Coleridge. কি শুনে কি মনে হচ্ছে? Willing suspension of disbelief মানে কি? Willing মানে intentional suspension, মানে suspend করে রেখে দেওয়া। যেরকম একটা student কে আমরা suspend করি of disbelief, disbelief মানে অবিশ্বাস, অবিশ্বাসকে suspend করে রেখে দেওয়া মানেটা কি? Intentional avoiding নাটকের যারা প্রথম শ্রেণীর লোকজন যারা দেখি বুঝতে পারছে, একদম ফার্স্টে যারা বসে আছে, যে ম্যাকবেথ অ্যাকচুয়ালি ডানকানকে মার্ডার করছে না, হি ইজ নট অ্যাকচুয়ালি মার্ডারিং, রাদার একটা টমেটোর ঝোল তার গায়ে মাখিয়ে দিচ্ছে, আসলে রক্ত নয়। যদি এটা লোকে ভাবতে শুরু করে, ফর এক্সাম্পল ইডিপাস রেক্স যখন লেখা হচ্ছে, ইট ইজ অলমোস্ট 400 BC, ইডিপাস ইজ অ্যাকচুয়ালি ব্লাইন্ডিং হিমসেলফ, রাইট? অ্যান্ড দেয়ার ইজ আ স্প্লার্জ অফ দ্য ব্লাড after marrying his own mother and murdering his own father, nijeke blind korche, shotti ki blind korche, korche na to, kintu manush jon shetake bishwash kore nicche je shotti Oedipus blind korche nijeke, khotkhote roddurer moddhe Elizabethan drama stage hoto, tempest stage hocche, lokjon imagine korche je ekta birat boro jhor esche, ebong shei jhorer moddhe nonka talomolo, tokhon Prospero is actually performing his magic. This is the first scene of the tempest.
আসলে চারিদিকে টেম্পেস্ট ক্রিয়েট করা সম্ভব নয় এলিজাবেথান অডিয়েন্সের পক্ষে, এলিজাবেথান স্টেজের পক্ষে। এইটা হচ্ছে উইনিং সাসপেনশন অফ দ্য ডিসবিলিভ, ইট ইজ দ্য ইন্টেনশনাল অ্যাভয়েডেন্স অফ দ্য ক্রিটিক্যাল থিঙ্কিং অর লজিক ইন এক্সামিনিং সামথিং আনরিয়াল অর ইম্পসিবল ইন রিয়েলিটি। কোন একটা অসম্ভব জিনিস যখন বাস্তবে হচ্ছে, আমি জানি সেটা অসম্ভব, দ্যাটস নট পসিবল, দ্যাট ক্যান নট বি ট্রান্সফর্মড ইন টু রিয়েলিটি, বাট আই এম নট, আই এম কনভিন্সিং মাই মাইন্ড দ্যাট নো ইট ইজ রিয়েল, এটা বাস্তব, এটা বাস্তব, এটা অবাস্তব নয়। এই যে আমি মেনে নিচ্ছি যে কোনো একটা আর্ট ওয়ার্ককে আমি যদি জাজ করি বা যে কোনো একটা আর্ট ওয়ার্ককে আমাকে যদি অ্যাপ্রিসিয়েট করতে হয়, তার জন্য কিন্তু উইলিং সাসপেনশন অফ ডিসবিলিভ ইজ মাস্ট। তোমাকে অবিশ্বাসকে খানিকক্ষণের জন্য সাসপেন্ড করতে হবে, তোমার স্কেপটিক ক্রিটিক্যাল মাইন্ডকে অ্যাভয়েড করতে হবে, খানিকক্ষণের জন্য বাড়িতে রেখে আসতে হবে। ফর জাজিং এনি ওয়ার্ক অফ স্পেকুলেটিভ ফিকশন, আমি যদি অ্যালিস ইন দ্য ওয়ান্ডারল্যান্ড পড়ি, আমি যদি মনে করি অ্যালিস কি করে একটা কুয়োর মধ্যে পড়ে গিয়ে ইজ গোয়িং টু দ্য ল্যান্ড অফ দ্য ওয়ান্ডারল্যান্ড, ইজ ইট পসিবল where some anthropomorphic creatures are talking with one another, it's not possible. তাহলে তুমি সেই মুহূর্তে Alice's Adventure in the Wonderland পড়তে পারবে না। তুমি একজন অত্যন্ত গদ্যময় মানুষ, তোমার পক্ষে surrealism, তোমার পক্ষে magic realism, তোমার পক্ষে fantasy enjoy করা possible নয়। ফলে willing suspension of disbelief is an essential criteria according to Samuel Taylor Coleridge for appreciating a work of art. Am I clear? তুমি অনেক কিছুই বিশ্বাস করো না, কিন্তু তুমি এনজয় করো। বিরাট বড় এক্সাম্পল, তুমি প্রত্যেক দিন তোমার বাড়ির মধ্যে যদি কোনো লোক দাঁড়িয়ে এসে মদ খেয়ে ইনটক্সিকেটেড হয়েতে শতাব্দীকে বলে, এই শতাব্দী তুমি কি করছো, বিরক্ত হবে, রেগে যাবে। কিন্তু সেই শতাব্দী যখন দেবদাস সিনেমাটা দেখতে যাবে একটা সিনেমা হলের মধ্যে, এবং পারো যখন পাগলের মতো দেবদাসের কাছে ছুটে যাবে, এবং দেবদাস যখন তার শেষ নিঃশ্বাস ত্যাগ করবে শাহরুখ খান, তখন হলে বসে তুমি হাততালি দেবে। দ্যাটস দ্য ডুয়ালিটি আ সিনেমা ওয়ার্ক অফ আর্ট ক্যান ক্রিয়েট। তখন তুমি কিন্তু ভাবো না যে লিভারের অবস্থাটা শাহরুখ খানের কিরকম হবে বা হবে না, তোমার পাশে একজন মাতাল এলে তুমি, তোমার কিন্তু সেটা মাথায় আসবে, তুমি কিন্তু বিরক্ত হবে। কিন্তু সিনেমার পর্দায় একটা মাতালকে দেখলে তুমি বিরক্ত হবে না। রাজেশ খান্নাকে দেখে লক্ষ লক্ষ ভারতবাসী বিরক্ত হয়নি। দেবদাস সিনেমাটা ভারতবর্ষে শরৎচন্দ্র উপন্যাস 13 সিনেমাতে ট্রান্সমাইগ্রেট করা হয়েছে, 13 সিনেমাকে বিভিন্ন ভাবে করা হয়েছে। এটা নিয়ে আমার একটা আর্টিকেলও রয়েছে যে কেন মানুষ এটা অনুভব করে, দ্যাটস ভেরি ইন্টারেস্টিং, দ্যাটস ভেরি ইন্টারেস্টিং। কিন্তু এই ডুয়ালিটির উপরে ডিপেন্ড করে কিন্তু অনেক ক্ষেত্রেই আমাদের সোসাইটি চলে। তুমি যখন অক্ষয় কুমারকে সিনেমার মধ্যে একটা একটা পার্টি সং করতে দেখবে, তোমার কোনো অসুবিধা হবে না। আন্টি পুলিশ বুলালে গিয়ে বলে একটা গান ছিল, আমি গানটা ভুলে গেলাম, তুমি ভাবতেও পারবে না যে সিনেমা হলের ওই 2 মধ্যে সিনেমা তোমায় কোন জগতে নিয়ে চলে যেতে পারে। You cannot imagine how powerful a cinema is. আমি কি বলছি তোমরা ধরতে পারছো? আমি ফোনটা ধরে নিচ্ছি। হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই, বল না।
তাহলে বুঝতে পারছো হাউ পাওয়ারফুল আ সিনেম্যাটিক মিডিয়াম ক্যান বি শতাব্দী হ্যাঁ স্যার বুঝতে পেরেছি তুমি যা বললে না সেটাও কিন্তু সিনেমা তোমাকে বিশ্বাস করিয়ে দেবে আমি এমন একটা সিনেমা তৈরি করতে পারি যেখানে কোকেন আক্রান্ত একজন হিরোর প্রেমে তুমি পড়ে যাবে পড়ে যেতেই পারো কিন্তু বাস্তব জগতে তো এরকম একজন কোকেন বা ম্যারিজুয়ানা এফেক্ট মানুষ তোমার পছন্দ না হতে পারে বলো স্যার একটা এক্সাম্পল দেবো দেখুন মির্জাপুরে আমরা তো কোনোদিন ক্রিমিনালদের সাথে অভ্যস্ত নই আমরা তবুও কিন্তু ওই যে কি রোলটা নামটা ভুলে গেলাম আরে যেটা পঙ্কজ ত্রিপাঠী অভিনয় করেছে পঙ্কজ ত্রিপাঠীর ছেলে ছেলেটার নাম ও ফুলচাঁদ ত্রিপাঠী ফুলচাঁদ ত্রিপাঠী হ্যাঁ আমরা কিন্তু ওর প্রতি কিন্তু ফ্যান হয়ে গেছি ও যে মারা গেছে তার প্রতি আমরা কষ্ট কিন্তু আমরা তো সেই রকম ক্রিমিনাল কোন কিছু ক্যারেক্টারকে তো আমরা পছন্দ করি না বাট ওকে আমরা পছন্দ করছি একদমই আমি তোমাকে সামনে সামনে দেখিয়ে দেবো কুইন্টিন ট্যারান্টিনো তোমরা কি ট্যারান্টিনো সিনেমা দেখেছো একটা মুভি রিসেন্টলি আমরা মানে দেখেছি সেটা হচ্ছে কবির সিং মানুষ মেনে নেবে না সোসাইটি মানবে না আমি তোমাদের দেখাচ্ছি স্যার আপনি প্যারাসাইট বলে একটা সিনেমা দেখেছেন যে যেটা অস্কার পেয়েছে অবশ্যই দেখেছি অ্যামাজনে দেখেছি তো ওটা হয়তো সিনেমার আইডিয়াটা ভালো ঠিক কিন্তু বাস্তবে অতটা আমার মনে হয় না না সেটা তো হয় না একই রকম ভাবে তো এই যে মানে ট্যারান্টিনোর যে ভায়োলেন্স মানে তোমরা ট্যারান্টিনোর সিনেমা যদি না দেখে থাকো অবশ্যই দেখো হি ইউজেস ভায়োলেন্স ভায়োলেন্স অ্যাজ আ ওয়ে অফ নির্বাণ অ্যাজ আ ওয়ে অফ রিডেমশন ভয়ঙ্কর ভায়োলেন্সই এবং আমেরিকাতে প্রায় নোলান এবং ট্যারান্টিনো একই সঙ্গে দুটো নাম উচ্চারিত হয় এই মুহূর্তে বেঁচে থাকা পরিচালকদের মধ্যে আমি বিশ্বাস করি ট্যারান্টিনো ক্রিস্টোফার নোলান এবং স্পিলবার্গ এরা ডেফিনেটলি এন্ড জেমস ক্যামেরন এদের মানে এরা ওয়ান অফ দ্য গ্রেটেস্ট এই যে ভয়ঙ্কর ভায়োলেন্স মানে মানে অদ্ভুত ভায়োলেন্স ব্রুস উইলসের গায়ে রক্ত লেগে আছে এটা প্রথম শুরু ছিল পাল্প ফিকশন দিয়ে মানুষ মরে পড়ে আছে চারিদিকে রক্ত কাটছে গলা মানে স্প্ল্যাশেস অফ দ্য ব্লাড এভরিওয়্যার কিল বিল সিনেমা উমা থুরম্যান অভিনয় করেছিল এটা জন ট্রাভোল্টার পাল ফিকশন মানে সিনেমার কনসেপশনটাই বদলে দিয়েছিল প্রথমবারের জন্য মুখ রক্ত চারিদিকে কিন্তু মানুষজন পাগলের মতো সিনেমা দেখছে কেন কারণ আমাদের মধ্যে একটা আদিম সত্তা রয়েছে আমরা সেই ভায়োলেন্সের সামাও একটা দিকে অ্যাট্রাক্টেড হই দ্যাটস ট্যারান্টিনো আমি বারবার বলি সিনেমার ওয়ার্ল্ড নাটকের ওয়ার্ল্ড কবিতার ওয়ার্ল্ড কিন্তু একটা ডিফারেন্ট ওয়ার্ল্ড একটা অন্য পৃথিবী সেই পৃথিবীর সঙ্গে কিন্তু মানে তুমি কয়েক মুহূর্তের জন্য সেই পৃথিবীতে তোমাকে নিয়ে যাচ্ছ এবং সেই কয়েক মুহূর্তের জন্য তুমি নিজেকে দেখে নিয়েই চিনতে পারবে না বলো বুঝতে পারছো ইটস ভেরি ইন্টারেস্টিং এটা নিয়ে কিন্তু একটা পুরো রিসার্চ পেপার করা যায় এটা নিয়ে পুরো 5 বছরের ডিসার্টেশন করা যায় অনেক থিওরি আছে অনেক কিছু আছে আমি ডিটেলে যাচ্ছি না ইটস ভেরি ইন্টারেস্টিং বলো বলো হ্যাঁ স্যার বুঝতে পারছি ভালোভাবেই বুঝতে পারছি ইয়েস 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 বেশ তো এই যে কনসেপশন গুলো এগুলো কিন্তু কোলরিজ তার বায়োগ্রাফি লিটারেরি তার যে বইটা আর কি বেশ মোটা প্রায় 17 চ্যাপ্টারস এর বই সেখানে বিভিন্ন জায়গাতে সে ইন্ট্রোডিউস করে মানে তিনি ইন্ট্রোডিউস করে এবার আমরা আসছি সেই যে বইটা সেই যে দিস এন্টায়ার বুক সেই বইয়ের 14 চ্যাপ্টার এই বই থেকে প্রশ্ন আসতে পারে আমি যেগুলো বললাম তার স্পেসিফিক্যালি 14th যে চ্যাপ্টার সেই চ্যাপ্টারে কোলরিজ অ্যাকচুয়ালি টকড অ্যাবাউট হোয়াটস দ্য বেসিক ডিফারেন্স বিটুইন পোয়েম অ্যান্ড পোয়েট্রি অ্যান্ড অ্যাবাউট সাম আদার থিংস তো সেই বিষয়টা নিয়ে আমরা এখানে আলোচনা করব বায়োগ্রাফি বায়োগ্রাফি লিটারেচার টোটাল 24 চ্যাপ্টারস ছিল 24 চ্যাপ্টারস ওকে তার মধ্যে দিস ইজ দ্য চ্যাপ্টার 14 হুইচ ইজ রেকমেন্ডেড ইন আওয়ার সিলেবাস বেসিক্যালি আমরা বায়োগ্রাফি লিটারেচার থেকে যে কোনো অন্য প্রশ্ন আসতে পারে কিন্তু চ্যাপ্টার 14টা স্পেসিফিক্যালি রেকমেন্ডেড এবার যদি পুরো জিনিসটা আমরা না পড়ি বায়োগ্রাফি লিটারেচার তাহলে ন্যাচারালি চ্যাপ্টার 14টা ধরতে পারবো না basically chapter 14 e ki hoy in the chapter 14 of the biography of literary coleridge's view on the nature
and function of the poetry is discussed in philosophical terms. So in this particular chapter, Coleridge discusses about his own view of the nature and function of the poetry. যেগুলো এতক্ষণ বললো দি ইমাজিনেশনের রোল কেমন করে কবিতার প্রকৃতি এবং কবিতা কেমন করে ফাংশন করে এন্ড দ্য পোয়েট উইদিন কোলরিজ ডিসকাসেস দ্য ডিফারেন্স বিটুইন পোয়েট্রি এন্ড দ্য প্রোজ কবিতা এবং গদ্যের মধ্যে পার্থক্য কি এন্ড দ্য ইমিডিয়েট ফাংশন অফ দ্য পোয়েট্রি হোয়ারাস দ্য ফিলোসফার ডিসকাসেস দ্য ডিফারেন্স বিটুইন পোয়েট্রি এন্ড দ্য পোয়েম ফলে এছাড়াও শুধু তাই নয় শুধুমাত্র নট অনলি দ্য ডিফারেন্স বিটুইন পোয়েট্রি এন্ড প্রোজ বাট অলসো দ্য ডিফারেন্স বিটুইন পোয়েট্রি এন্ড পোয়েম হোয়াটস দ্য বেসিক ডিফারেন্স বিটুইন পোয়েট্রি এন্ড পোয়েম এনি ওয়ান এই ক্লাসের মধ্যে কেউ বলতে পারবে আমি বলেছিলাম ক্লাসের মধ্যে একবার হোয়াটস দ্য বেসিক ডিফারেন্স বিটুইন পোয়েট্রি এন্ড পোয়েম স্যার পোয়েট্রি হচ্ছে একটা জনরা আর পোয়েম হচ্ছে একটা নির্দিষ্ট সাবজেক্টের উপর ডিপেন্ড করে ব্রিলিয়েন্ট ভেরি গুড Poetry is referring to the entire genre. Coleridge's poetry means the entire gamut of the Coleridge's writing. Shara jibon Coleridge likhechen tar kotha ami jodi boli Coleridge's poetry. Eliot's poetry, the characteristics of the Eliot's poetry. Eliot er shara jibon je kobitar dhoron bibhinno rokomer dhoroner kobita likhechen ar poem means a single poem, ekta kobita. Kubla Khan is basically a story of a meta poem meta poetry kemon kore kobita lekha hoy tai niye kobita bujhte parcho kemon kore kobita lekha hoy tai niye meta poetry basically phole ei je bishoy ta eta kintu ei bishoy ta niye kemon kore ekta choto kobita ebong the entire gamut of the poetry modhe difference ta kon jaygate সেটাও কিন্তু কোলরিজ এখানে বলেন এই চ্যাপ্টার 14 এ বলেন এন্ড হি ওয়াজ দ্য ফার্স্ট ইংলিশ রাইটার টু ইনসিস্ট দ্যাট এভরি ওয়ার্ক অফ আর্ট ইজ বাই ইটস ওন নেচার অ্যান অর্গানিক হোল অর্গানিক হোল মানে আমি আগের দিন অর্গানিসিজম বলেছিলাম অর্গানিসিজম মানে হচ্ছে হুইচ ইজ কোঅর্ডিনেটেড উইথ ওয়ান আদার ওয়ান থিং ডিপেন্ডেন্ট আপন দ্য আদার আর একটা অপরের উপরে খুব ভীষণভাবে নির্ভরশীল And at the very first step, he rules out the assumption which from Horace onwards had wrought such havoc in criticism that the object of poetry is to instruct. প্রথমে তিনি এটাকে ভেঙে দেন যে poetry কোনো didactic act নয় যেটা Horace থেকে শুরু করে বাকি সমস্ত literary critics বলেছেন he actually doesn't obey. He said that the object of poetry is not to instruct. কবিতার কাজ মানুষকে জ্ঞান দেওয়া নয় or as a less extreme form of the heresy had asserted to make men morally better heresy মানে এক ধরনের religious dogma যে তুমি একটা ভুল কাজ করে ফেলেছো as if মানে কবিতার কাজ হচ্ছে মানুষকে morally better করা কোলরিজ বলে না morally better করা আমার কাজ নয় ফলে এই বিষয়গুলো প্রথম কোলরিজ এই চ্যাপ্টার 14 এ ডিসকাস করতে আরম্ভ করেন আমরা একটা কাজ করি আমরা আজকে বেসিকটা জানলাম এর পরের দিনের ক্লাসে আমরা এই যে চ্যাপ্টার 14 এর যে ডিটেইলড অ্যানালিসিস সেই ডিটেইলড অ্যানালিসিসটা আমরা চ্যাপ্টার 14 এর পরের ক্লাসে করব আমার পাওয়ার পয়েন্টও রেডি আছে এখানে কি ইস্যুস থেকে শুরু করে যে দুটো কার্ডিনাল পয়েন্ট অফ দ্য পোয়েট্রি থেকে উনি শুরু করলেন ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এখানে সবই লেখা আছে আজকের ক্লাসে করলে একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাবে আজকে বেশি জিনিসটা তোমাদের ফাউন্ডেশনটা ক্লিয়ার হলো এর পরের দিন আমরা চ্যাপ্টার 14 টা শেষ করি নাহলে একদিনে কোলরিজ পড়ালে বদহজম হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি মানে অ্যান্টাসিড খেতে হবে আর কি ডাইজিন খেতে হবে মুশকিল হয়ে যাবে বলো তোমরা কি আমার সঙ্গে একমত নাকি পড়তে চাও জিনিসটা হজম করতে একটু সময় লাগবে যেটা বেসিক ফাউন্ডেশন ক্রিয়েট করে দিলাম কালকে আমরা শেষ করব ঠিক আছে বেশ এনি কোয়েশ্চেন্স ফ্রম টুডে স্যার আমার একটা কোয়েশ্চেন আছে যেটা হচ্ছে মানে আপনি এটা বললেন যে আমরা ড্রিমটা চুজ করছি যে মানে ওই বাটারফ্লাই আর ওই আমি বলছি যে শুয়োপোকার থেকে বাটারফ্লাই হওয়ার এটা আমি মানে মানুষ কি খারাপ থেকে ভালো হওয়ার এটা চুজ করতে পারে যে আমি
আমার ইমপ্রুভমেন্ট হচ্ছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি বাটারফ্লাই থেকে শুয়োপোকা কেন হবো, এটা একটা এই কোশ্চেনটা। আচ্ছা আমি বাটারফ্লাই থেকে শুয়োপোকা হোক, মানে ড্রিমের মধ্যে তো, মানে ড্রিমে তো সেটা ক্রিয়েট করা যেতে পারে, ঠিক আছে, ড্রিমের মধ্যে তো সেটা ক্রিয়েট করার ক্ষমতা জাগরুক থাকতে পারে, তাই না? ড্রিম ক্যান ক্রিয়েট এনিথিং, লাইট পোর্টাল ক্রিয়েট করতে পারে, একটা পৃথিবী থেকে আরেকটা পৃথিবীতে যেতে পারি, হয়তো বাস্তবে সেটা সম্ভব নয়, কিন্তু ডেফিনেটলি এমনি তো সম্ভব। তোমরা ডক্টর স্ট্রেঞ্জ দেখেছো? ডক্টর স্ট্রেঞ্জ এনিওয়ান? না স্যার, তো মার্ভেলের ক্যারেক্টার তিনি জাপানে যাবেন, মানে একটা বিরাট বড় অ্যাক্সিডেন্ট হবে, তার হাড় গুলো ভেঙে যাবে, হাত কাজ করবে না, এমতো অবস্থায় তাকে জাপানে মানে নিয়ে যাওয়া হবে, মানে একটা কমপ্লিটলি নিষিদ্ধ জায়গায় সে যাবে, যেখানে মানুষজন যেতে পারে না, এবং সেখানে গিয়ে স্বপ্নকে কেমন করে কন্ট্রোল করা যায়, হাউ ড্রিমস ক্যান বি কন্ট্রোলড, হাউ হ্যালুসিনেশনস ক্যান বি কন্ট্রোলড, সেই শিক্ষা এই ডক্টর স্ট্রেঞ্জে তিনি পান। মানে ডক্টর স্ট্রেঞ্জ যদি আমরা হ্যালুসিনেশন সিন দেখি, আমরা অবশ্যই এটাকে মানে মিউট করে দেখবো, না দেখলে ইউটিউব আমাকে কপিরাইট দেবে, এর ফলে যেটা আমি প্রত্যেকদিন খাচ্ছি আর কি, খেয়ে চলেছি এই ফিল্ম স্টাডিজ পড়াতে গিয়ে। মানে ইউ ক্যান অ্যাবসলিউটলি এনজয় দ্য ব্রিলিয়েন্ট ভিজুয়ালস অ্যাজ ডিসক্রাইবড, এই যে দিস ইজ দ্য ওম্যান হু ইজ অ্যাকচুয়ালি দ্য গুরু। সিলেক্ট করতে পারি কি পারি না সেটা আমরা জানি না, কিন্তু অন্তত এটুকু বলতে পারি আমরা যে বিভিন্ন মানে পরিস্থিতি যদি সেরকম জায়গায় আমরা পড়ি, এই যে এই বিখ্যাত সিনটা ডক্টর স্ট্রেঞ্জে দেখানো হয়েছে, যে এই এই সিনের মধ্যে মানে সমস্ত ক্যারেক্টাররা পালিয়ে যাচ্ছে, কিন্তু ডক্টর সিন লাইট পোর্টাল ক্রিয়েট করতে পারছে না। লাইট পোর্টাল মানে হচ্ছে এমন একটা, সে একদম প্রায় জমে গেছে এমতো অবস্থায় সে এই এই লাইট পোর্টালটা ক্রিয়েট করলো এবং পরে এখানে চলে এলো। ফলে তার যখন শিরধারাটা একেবারে ঠিকে গেছে, তখন সে ইমাজিন করতে পারছে। So this is the power of the imagination. যেটা বিভিন্ন হলিউড সিনেমাতে, ক্লাসিক হলিউড সিনেমাতে ডক্টর স্ট্রেঞ্জ থেকে শুরু করে আর অনেক সিনেমাতে, ইনসেপশন আমি অলরেডি বলেছি, ইন্টারস্টেলার যারা দেখেছো তারা দেখেছো, এই ধরনের জিনিস কিন্তু করা হয়েছে। বলো শতাব্দী, আমি কি খানিকটা বোঝাতে পেরেছি? হ্যাঁ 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 বুঝেছি, মানে ওটা স্বপ্নের জগতে যা কিছু সম্ভব। শুনতে পাচ্ছি না তোমার কথা। হ্যাঁ এবার বলো। হ্যাঁ স্যার বলছি, ওটা স্বপ্নের জগতে যা কিছু সম্ভব, মানে এটাই বোঝানো। রাইট রাইট। আর আরেকটা মুভি ছিল, সেটা হচ্ছে ওই বলিউডের বারবার দেখো। বারবার দেখো, আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ওই মুভিটা কি স্বপ্নের এটা দারুণ ভাবে দেখিয়েছিল, মানে ও লাস্টে গিয়ে যে এটা রিয়েলাইজেশনটা হলো সেটা স্বপ্নের মধ্যে দিয়েই করেছিল কোথায় এটা ভালো। দেখেছেন বললাম তো নির্ভয়ানে ইন বলে একটা সিনেমা আছে, ওটা দেখবেন, ওটা মানে সেই কনসেপ্টটা মোটামুটি মেরে মেরে টাইপ। নির্ভয়ানে ইন বেশ, আমি তাহলে রেকর্ডটা অফ করছি, তারপরে আমরা